হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু ওপেন দ্য গ্যাজেট। তো ওপেন দ্য গ্যাজেট চ্যানেলে আপনারা যারা প্রথম তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নিচে বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিন। আজকে আমি আনবক্স করব মেকানিক্যাল RGB গেমিং কিবোর্ড গেমনট KB86L। চলুন দেখি এর বিল্ড কোয়ালিটি, ব্যাকলাইট আর টাইপিং ফিল কেমন। তো এই হচ্ছে আমাদের গেমনট KB876L এর বক্স। সামনের দিকে সুন্দর ডিজাইন আর ব্র্যান্ডিং। তো চলুন বক্সটা খুলে দেখি। তো এই হচ্ছে আমাদের মেকানিক্যাল কিবোর্ডটি। তার সাথে থাকছে একটি ইউজার ম্যানুয়াল আর একটি প্রোডাক্ট ওয়ারেন্টি। তো এই কার্ডটি ভুল করে কেউ ফেলে দিয়েন না, কারণ কিবোর্ডটি নষ্ট হয়ে গেলে পরবর্তীতে এই কার্ডটি দিয়ে কিবোর্ডটি চেঞ্জ করতে পারবেন। তো কেবল সহ সুন্দরভাবে প্যাক করা এই বক্সটি। এই কিবোর্ডটি হচ্ছে মেকানিক্যাল সুইস কিবোর্ড, অর্থাৎ টাইপিং ফিল হবে একদম কুইক এবং গেমিং ফ্রেন্ডলি। RGB ব্যাকলাইট থাকায় আপনি পাবেন আলাদা আলাদা কালার মোড, ব্রিথিং, ওয়েভ, রেইনবো ইফেক্ট সহ অনেক কিছু। বডি কোয়ালিটি অনেক ভালো, প্লাস্টিক হলেও স্টাডি আর নিচে রাবার প্যাড দেওয়া আছে যেন স্লিপ না করে। কিবোর্ডটির পিছনে দুটি ক্লিপ আছে যেটা দিয়ে আপনি কিবোর্ডটি লিফট আপ এবং লিফট ডাউন করতে পারবেন। এখন একটি টাইপ করে দেখি। তো শুনে দেখুন কিরকম SMR সাউন্ড, একদম স্যাটিসফাইং। গেমিং এর সময় কি রেসপন্স একদম ঠিকঠাক, কোনো ল্যাগ নেই। তো এই কিবোর্ডটি দিয়ে টাইপ করলে আপনাদের অবশ্যই টাইপিং বুস্ট হবে। তো আপনারা যদি লাস্টিং মোড টার্ন অন অথবা টার্ন অফ করতে চান তাহলে FN প্লাস SYS RQ এটি চাপ দিতে হবে। আবার 11 লাইটিং মোড সুইচ করতে পারবেন স্ক্রল লক চেপে। ব্যাকলিট ব্রাইটনেস ইনক্রিজিং করতে পারবেন FN প্লাস PG আপ অথবা PG ডাউন এটি চেপে। আবার ব্যাকলিট স্পিড ইনক্রিজিং করতে পারবেন FN প্লাস আরও চেপে। এখন এই কিবোর্ডটির প্রাইসের কথায় আসি। তো আমি এই কিবোর্ডটি আশেপাশের কম্পিউটার জোন থেকে এটি কিনেছি, যার প্রাইস অনলি। আপনারা চাইলে দারাজ থেকে কিনতে পারেন, লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল গেমনট KB876L কিবোর্ডের একটি ফার্স্ট লুক ও ছোট আনবক্সিং। আপনাদের কেমন লাগলো সেটা নিচে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।